এখান থেকে তুমি যে কোনো একটা জামা বেছে নাও। তো আমি এটা বেছে নিয়েছি, আমার থেকে এটা অনেক সুন্দর লাগতেছে। ঠিক আছে, যাও তাহলে এটা গিয়ে পরে আসো। বন্ধুরা কমেন্টে বলো তো আমাকে এই জামাতে কেমন লেগেছে। এটা কে নিবে? এই তুই সর, তুই তো একটা নিছিলি, এটা না হয় আমি নি। ঠিক আছে এই নাও, অনেক সুন্দর লাগতেছে। যা তাহলে গিয়ে পরে আস। বন্ধুরা তাড়াতাড়ি কমেন্ট করো আমাকে কেমন লেগেছে। তার আগে যদি তুমি মনে করো এই বিড়ালটা কিউট, তাহলে লাইক আর সাবস্ক্রাইব করো। এই পাপিটাকে দেখো, সে ক্ষুধার্ত আর ঠান্ডায় কাঁপছে, আর কেউ তাকে সাহায্য করছে না। তুমি যদি ভালো মানুষ হও তাহলে লাইক আর সাবস্ক্রাইব করো, আর কমেন্টে একটা হার্ট ইমোজি দাও।